Get ready with me to go for a walk in the nature. আজকে ওয়েদারটা গ্লুমি আর ঠান্ডা, তো সেইভাবে একটা ড্রেস আপ করতে হবে। তো প্রথমে আমি স্কিন কেয়ার করে নিচ্ছি। সেরাম লাগাতে লাগাতেই স্কিনটা এত হাইড্রেটেড হয়ে গেছে, ময়শ্চারাইজার লাগানোর প্রয়োজন নেই, জাস্ট একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে, এবার চুজ করে নিচ্ছি আমার আউটফিট। তো আমি এখানে একটা লাইট ব্লু জিন্স নিয়ে নিচ্ছি। এই জিন্সটার সাথে আমি এখানে একটা ট্যাঙ্ক টপ পরে নিলাম। এই ট্যাঙ্ক টপটা সি থ্রু আর খুবই কমফোর্টেবল, বাট আমি ট্যাঙ্ক টপ পরে যাবো না অবভিয়াসলি। তো এর উপরে পরে নিচ্ছি একটা শার্ট। অল্প একটু চুল আমার মাথায়, তো ওটাকে একটু ব্রাশ করে একটু সেট করে নিচ্ছি। ওপরে বাটনটা লাগানোতে গরম লাগছিল, দম আটকাচ্ছিল, তো বাটনটা খুলে নিয়েছি, কারণ বাইরে গেলে যদি ঠান্ডা লাগে তখন লাগিয়ে নিব। শীতকালে লিপ বাম হচ্ছে মাস্ট, লাগাতেই হবে। আর স্টেপ কাউন্ট করার জন্য ওয়াচ করে নিলাম। দিস ইজ দ্য ফুটওয়্যার আই এম গোনা ওয়্যার। আর এখানে আমার খিদেও পেয়েছিল, তো আমি একটা বাঁধাকপি দিয়ে চিলা বানিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছি। আর জ্যাকেট তো পরতেই হবে, বাইরে যেহেতু ঠান্ডা। অ্যান্ড দিস ইজ দ্য ফাইনাল লুক। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে লুকটা।